we commonly find that during the seasonal changes there is an increase in the allergic symptoms. সবার মধ্যে দেখি যে সর্দি, হাঁচি, কাশি এইগুলো খুব বেড়ে যায় মেনলি সিজন চেঞ্জের সঙ্গে। এটা বলা বাহুল্য যে এই সমস্ত সিমটমগুলো কিন্তু সবসময় অ্যালার্জির জন্য হয় না, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে ইনফেকশনের জন্যও হয়। তবে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট জানা দরকার, যেটা যে কোনো অ্যালার্জিক বাচ্চা বা অ্যালার্জিক পেশেন্টের বিভিন্ন ধরনের ভাইরাল ইনফেকশন হওয়ার চান্সেস অনেকটা বেড়ে যায়। আবার অন্যটাও ঠিক যে বিভিন্ন ধরনের ভাইরাল ইনফেকশনসগুলো আবার অ্যালার্জিক ডিজিজেসকে বাড়িয়ে দেয়। তো ন্যাচারালি এই সিজনাল সিমটম ফ্লেয়ার আপস এর কন্ট্রোলের জন্য যদি কেউ অ্যালার্জিক থাকে তাহলে আমাদের সেই অ্যালার্জির পার্টটা ট্রিটমেন্ট করতে হয় বাই প্রপার ট্রিটমেন্ট, বাই প্রপার অ্যাভয়েডেন্স অফ দ্য অ্যালার্জেনিক ট্রিগার্স, মেডিকেশনস, অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম যাতে ভাইরাল ইনফেকশনগুলো যত কম হয় সেটাও প্রোটেকশন নেওয়া দরকার।